ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পূজাস ব্লগে তোমাদের জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমাকে একটা দাদা ভাই রিকোয়েস্ট করেছে যে হেঁচকি চ্যালেঞ্জ ভিডিওটা করতে। তো ওই ভিডিওটা আমি করব, যেহেতু আমার এখন হেঁচকিটা উঠেছে, তো সেই কারণে আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি স্টার্ট করছি আমার এই ভিডিওটা। আমি দেখি কতবার আমার হেঁচকি ওঠে। ওকে, চলো তাহলে। তোমরা কিন্তু গুনে নিও, ঠিক আছে? আমি আর গুনলাম না। 10 মিনিটের হবে ভিডিওটা। বাবা, হেঁচকির সাথে হাঁচি উঠলো, ভাবো। হেঁচকির সাথে হাঁচি উঠে গেল। কেমন ব্যাপার বলো তো? হেঁচকির সাথেও হাঁচি।
আমি কিন্তু গুনবো না, তোমরাই গুনে নিও। হ্যাঁ, কারণ আমার কতগুলো মানে এইচকি উঠবে সেটা আমি জানি না, তোমরা মানে গুনে নিও, মানে কতগুলো হেঁচকি উঠছে। একটা দাদাভাই রিকোয়েস্ট করলো বলে এরকম করে ভিডিওটা করতে, তো ফার্স্ট ভিডিও, এই ভিডিওটাই ফার্স্ট। এই মাত্র খেয়ে উঠলাম, আর দেখো হিচকিটা শুরু হয়ে গেছে, সেই কারণেই ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম। রিয়েল হিচকি কিন্তু। আমার মনে হয় জল অল্প খায় গেছে, সেই কারণেই হচ্ছে। এর আগেও অনেকগুলো আমি ভিডিও করেছি, বিশেষ করে চ্যালেঞ্জিং ভিডিও, হেয়ার চ্যালেঞ্জিং ভিডিও করেছি, আরও অনেকগুলো রিকোয়েস্টেড ভিডিও রয়েছে সেগুলোকেও দেখি করব, খুব তাড়াতাড়ি করব। আর বন্ধুরা, আমি যে ব্লগগুলো করছি সেগুলো কিন্তু অবশ্যই দেখো।
একটু মানে একটু থেমে গেছে, একটু দেখো দেরি করে করেই হচ্ছে, তখন খুব ঘন ঘন হচ্ছিল। বাপরে, আরও হচ্ছে, এখনো হচ্ছে, দেখি কতক্ষণ হয়। হয়ে গেছে, আর হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটা আবার হলো দেখো, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কিন্তু আমার সবাই ভিডিওগুলো দেখতে দেখো, বিশেষ করে ব্লগ ভিডিওগুলোও দেখো, হ্যাঁ, আর শর্ট ভিডিওগুলোও দেখো, ওখানে অনেক ফানি ফানি ভিডিও আছে। তো তোমরা দেখো, আমাকে সবসময় সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি অনেক অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো, হ্যাঁ। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো টাটা, বাই। টাটা, বাই। ঠিক আছে, আবার পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।